হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ভিডিওতে আমাদের মেশিনটা খারাপ হয়ে গেছিলো, ওইটা তোমাদের সাথে শেয়ার করছিলাম, কিন্তু মেশিনটা সারানো যায়নি। মিস্ত্রি ডাকতে হবে বলছিলাম, কিন্তু মিস্ত্রিকে ফোন করতে মিস্ত্রি বললো যে পা হাত কেটে গেছে, আসতে পারবে না। তো তাই বাবা মেশিনটা রিপেয়ার করে নিল। কিন্তু বন্ধুরা, এই মেশিনটা নতুন, তো যেই কারণে এই মেশিনে যে সমস্ত নাটগুলো টাইট দেওয়া আছে, ওর তো মেশিনে কোম্পানি ঘর থেকে টাইট দেওয়া থাকে, প্রচুর টাইট দেওয়া আছে, যেই কারণে খুলতে এত সমস্যা হয়েছিল। আর বাবা নতুন মেশিন হওয়ার জন্য রিস্ক নিচ্ছে না, যদি নাটের ঘরগুলো খেয়ে যায় তখন ভবিষ্যতে ওই নাটগুলো আর খোলা যাবে না। যেই কারণে বলছিল যে মিস্ত্রি ডাকবে, কিন্তু মিস্ত্রি তো এইরকম হাল হয়ে গেছে, আসতে পারলো না। তো তাই বাবা আর আমি লাস্ট একটা চেষ্টা করলাম, চেষ্টা করে মোটামুটি এখন সারিয়ে নিয়েছি। আর এখন বাবা এসেছে, মেশিনটা স্টার্ট দিয়ে সোজা যাবে আমাদের জমিতে হাল করবে আগে, তারপরে অন্যদের জমিতে হাল করবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। বাবা মেশিনটা স্টার্ট দিয়ে দিয়েছে, আর এখন আমাদের মাঠের দিকে নিয়ে যাবে। আসলে বন্ধুরা, মেশিনটার কোনো ডিস্টার্ব ছিল না, মেশিনটা যে স্টার্টের প্রবলেম বা অন্য কিছু প্রবলেম, ওটা কোনো সমস্যা ছিল না। যা সমস্যা ছিল মেশিনের ব্রেকে, মানে ব্রেক ধরছিল না, ওটাই হচ্ছে বড় সমস্যা। কারণ হাল করতে করতে ব্রেক না যদি ধরে, পুকুরের সামনে বা কোনো ডোবা থাকে ওর সামনে ব্রেক না ধরলে খুবই সমস্যা। তো ব্রেকটা মোটামুটি ঠিক হয়ে গেছে। আর এখন মাঠের দিকে নিয়ে আসছে মেশিনটা। আর এই যে সামনে দাঁড়িয়ে আছে আমার দাদুদের জমিও হাল হবে, তো সেই কারণে এসে এখানে দাঁড়িয়ে আছে। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা একেবারে মাঠের কাছে। তো এইখানে হাল হবে, তো তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে আশা করি ভালো লেগেছে, আর অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা নিজের খেয়াল রাখো।